আপনি দেখেন উপরে আবার প্লেট দেওয়ার জায়গা আছে। উপরে দেখেন, উপরে কিন্তু আপনি হাফ প্লেট আপনার যেতে পারবেন, অনেক কিছু কিন্তু আপনি এখানে দিতে পারবেন। সো ফ্রেন্ড, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে মূলত দেখাবো আরো একটা ডিশ ওয়াশার, স্পেশালি যারা বলছিলেন একটু ছোটর ভেতরে ডিশ ওয়াশারের কথা, একবারে চমৎকার, দেখতেও কিন্তু ভালো। তো আপনারা যদি দেখেন, এটা হচ্ছে লানমা ব্র্যান্ডের, আর আমরা চলে আসলাম হচ্ছে ডিএন স্টোরে। আর ডিএন স্টোরে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের দেখা যায় ডিশ ওয়াশার পেয়ে যাবেন। আর আমাদের সাথে রয়েছে রমজান ভাই, আমরা ডিশ ওয়াশারটা সম্পর্কে জানবো হচ্ছে রমজান ভাইয়ের কাছ থেকে। তো রমজান ভাই, যে ডিশ ওয়াশারটা আমরা দেখছি, এই ডিশ ওয়াশারটা সম্পর্কে একটু ডিটেলস আমাকে জানাবেন। ধন্যবাদ আপনার সাইবুল ভাই। আমরা লালমার যে ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডটা কিন্তু আপনার একটা ইটালি একটা ব্র্যান্ড, ঠিক আছে। কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আমরা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করি, কারণ এটা সরাসরি যায় ইটালিতে। তো আমরা যে কিছু প্রোডাক্ট পেয়েছি, এই জন্য আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। তো আমাদের কাছে স্টক, আমি আগে বলি, স্টক কিন্তু একবার কম আছে, অল্প কিছু পিস, কিন্তু কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন জিনিস। দেখেন এটার সাথে কিন্তু আপনি দেখেন এই যে 2 কেজি আপনার একটা কিন্তু সল্ট পাবেন, 2 কেজি ওজনের। আচ্ছা, এটা হচ্ছে ডিশ ওয়াশারের সল্ট, ডিশ ওয়াশারের সল্ট। আর এখানে যে আপনি দেখেন, এটা হলো আপনি ট্যাবলেট পাবেন। এই ট্যাবলেট হলে আর আপনার কিছু লাগবে না, তার মানে এই ট্যাবলেট পাবেন আর এই সুল পাবেন, বাস আপনার জন্য এটা এনাফ। তো এইটা কিন্তু আপনি একটার সাথে একটা পাবেন, এটার সাথে। আর এখানে দেখেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি, সাইজটা অনেক ছোট, এটা আমাদের যারা ছোট ফ্যামিলি আছে তাদের জন্য খুবই ভালো। আর এখানে দেখেন, আপনি কিন্তু চামিচ ঝুলে দিতে পারবেন, ঠিক আছে। আর এই পাইপগুলো দেওয়া আছে, এগুলো আপনার আউট পাইপ দেওয়া আছে এবং ইনলাইনের পাইপগুলো দেওয়া আছে। এবং এখানেতে আপনি যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তার মানে আপনার 13টা প্লেট, হ্যাঁ 13টা প্লেট আপনার এখানে নিচে দিতে পারবেন, ঠিক আছে। আর এদিকেও আপনি প্লেট দিতে পারবেন, এদিকে আরো মনে করেন 13টার মতো প্লেট দেওয়া যাবে। এরপর আপনি দেখেন উপরে আবার প্লেট দেওয়ার জায়গা আছে। উপরে দেখেন, উপরে কিন্তু আপনি হাফ প্লেট আপনার যেতে পারবেন, অনেক কিছু কিন্তু আপনি এখানে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আপনি চাইলে সাথে দিয়ে আপনি এটা কাজ করতে মানে অনেকেই এর আগে আমরা গ্যালেঞ্জ ব্র্যান্ডের একটা দেখেছিলাম, ওইটাও কিন্তু রয়েছে। আর আপনারা এটাও চাইলে নিতে পারেন। এটা একটু ছোটর ভেতরে, এটা একটু ছোটর ভিতরে, একটু দেখা যাচ্ছে খুবই সুন্দর। এবং এখানে আপনি ট্যাবলেটটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে ট্যাবলেটটা দিয়ে দিবেন, ট্যাবলেট গুলো দেওয়ার জায়গা আছে এখানে। আর এটা কিন্তু ফুললি অ্যাসেসে, দেখেন আপনি সাধারণত 20-30 বছর আপনি এগুলো কিছু করতে পারবেন না। আর ডিশ ওয়াশার সাধারণত 20-30 বছর কিছু হয় না এগুলোর ভেতরে। আর এটা টাচ বার দেওয়া আছে, বাইরে হচ্ছে মনে হয় টাচ বার। আবার দেখেন কত সুন্দর সিস্টেমটা দেওয়া আছে, একবারে মানে সিম্পলের ভিতরে। আর ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া রয়েছে, এই হ্যান্ডেল টান দিয়ে কিন্তু আপনারা। আর সাইফুল ভাই, অনেকে আমাদের এটা মাপ জানতে চান, তো সবার উদ্দেশ্য বলি, আমাদের এখানে মাপ হলো 24 ইঞ্চি, ঠিক আছে। এদিকে হলো 24 এবং এদিকে আপনার আছে 24 ইঞ্চি, 24 মানে অল ওভার 24। জি, ছোট জায়গার ভিতরে আপনারা কিন্তু এটা দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। কারণ এইগুলো আসলে আমাদের কাছে অনেক খুঁজেন, কিন্তু আমরা অনেকে দেখা যায় না থাকার কারণে দিতে পারি না। আচ্ছা আচ্ছা, তো এইগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন? অবশ্যই সাইফুল ভাই, আমরা 1 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব। 1 বছর যদি কোনো সমস্যা হয়ে যায় আমরা ঠিক করে দিব, ঠিক নইলে রিপ্লেস পাবেন। আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা, দামের একটা আইডিয়া দিবেন? আর দামের এটা থাকতেছে মাত্র 55,000 টাকা অনলি। 55,000 টাকা। আচ্ছা, এটার আর 55,000 টাকার ভিতরে আমরা কিন্তু আপনাদের হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিব এবং কুরিয়ার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিব। এবং ঢাকার বাইরে যদি আপনাদের কোথাও ইনস্টল করতে হয়, সেটা আমাদের বলবেন, আমরা যে ইনস্টল করে দিয়ে আসবো। আচ্ছা, ঢাকার বাইরে চাইলে ইনস্টলও করে নিতে পারবেন, কারণ অনেকে চিন্তা করে ইনস্টল কিভাবে করব। ঢাকার ভেতরে ইনস্টলেশনটা আপনারা দিচ্ছেন? আমরা দিচ্ছি। আচ্ছা, মানে ইনস্টলেশন প্লাস ডেলিভারি সবকিছু এই প্রাইসের মধ্যে থাকবে। আচ্ছা, 55,000 টাকা প্রাইসটা হচ্ছে, ব্র্যান্ডটাও হচ্ছে লানমা ব্র্যান্ডের। তো সেক্ষেত্রে যারা একটু আনকমন ডিশ ওয়াশার নিতে যাচ্ছেন, এটা আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, অথবা রমজান ভাই শপে এসে দেখেও কিন্তু সপ্তাহে 7 দিনে খোলা রয়েছে। এছাড়াও অন্যান্য আইটেম কিন্তু আপনারা ডিএন স্টোরে পেয়ে যাবেন। যারা আসতে যাচ্ছেন সরাসরি ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এই শোরুমটার কার্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই শোরুমটার নাম হচ্ছে ডিএন স্টোর, নিউ মার্কেটের ঠিক পাশে হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। আর এই বিশ্বাস বিল্ডার্সের নিচ তলাতেই আসলে আপনারা পেয়ে যাবেন ডিএন স্টোর। এখানে তাদের শপ নাম্বার হচ্ছে 21 22 23। মোটামুটি সপ্তাহে 7 দিনে আপনারা এই শপটা খোলা পাবেন। তো যারা আপনারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে, আপনারা সরাসরি এই শোরুমটাতে কথা বলতে পারেন।